তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেই বিষয়টি হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। যারা ঘুমের ঘরে প্রচণ্ড নাক ডাকেন এবং নাক ডাকতে ডাকতে শ্বাস বন্ধ হয়ে যায়, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, 1.5 মিনিট পর্যন্ত নাক ডাকার যেই বিরতি এসে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, বুকের ওয়াল মুভ করে না, পেটের ওয়াল মুভ করে না, অ্যাবডোমিনাল ওয়াল, চেস্ট ওয়াল কিন্তু মুভ করে না ওই সময়ে। তো এটাকেই বলা হয় স্লিপ অ্যাপনিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে বসুন্ধরা আদ্দিন মেডিকেল কলেজে কর্মরত আছি। তো স্লিপ অ্যাপনিয়া ইজ এ মেজর পাবলিক হেলথ প্রবলেম। কারণ স্লিপ অ্যাপনিয়াকে কোনোভাবেই অবহেলা করার কোনো সুযোগ নেই, কারণ স্লিপ অ্যাপনিয়া একটা মেজর প্রবলেম। অথচ আমরা মানুষ যারা আছি কিন্তু এটাকে রোগ হিসেবেই বেশিরভাগ আমরা স্বীকার করি না। কারণ নাক ডাকাকে কেউ বা বংশীয় ঐতিহ্য বলে মনে করি, আবার কেউ বা মনে করি যে নাক ডাকছে তো গভীর ঘুমে সে আচ্ছন্ন আছে। আসলে কি তাই? না, কখনোই নয়। যারা নাক ডাকে তারা বেশিরভাগ তাদের ঘুমটা পরিপূর্ণ হয় না। এই যে তার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এবং মস্তিষ্ক থেকে আবার সিগন্যাল আসতেছে, আবার সে শ্বাস নেওয়া শুরু করছে, এতে করে সারা রাত্র তার স্লিপ ফ্র্যাগমেন্টেশন হতে থাকে এবং সে আনরিফ্রেশড স্লিপ হয়ে যায় এবং সকালবেলা ঘুম থেকে উঠে তার কিন্তু মাথা ব্যথা করে। কারণ সারা রাত্রে অক্সিজেন কমে যায় এবং কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায় এবং তার মেজাজ খিটখিটে হতে থাকে। বারবার রাত্রেবেলা স্লিপ ফ্র্যাগমেন্টেশন হওয়ার কারণে তার কিন্তু হাইপারটেনশন ডেভেলপ করে। কারণ মেডিকেলে বলা হয় যে অ্যাড্রেনালিন, নরঅ্যাড্রেনালিন এবং ক্যাটেকোলামাইন যে হরমোন আছে, এই হরমোনগুলো কিন্তু বাস্ট আউট হয় এবং রিলিজ হয় বেশি পরিমাণে যখন রাতে বারবার তার ঘুম ভেঙে যায় এবং বারবার ঘুম ভেঙে যাওয়ার কারণে তাকে বারবার প্রস্রাব করতে যেতে হয়। কেউ যদি রাতে নাক ডাকে এবং 2 বার, 3 বার, 4 বার, 5 বার, 6 বার বাথরুমে গিয়ে প্রস্রাব করতে যায়, তাহলে বুঝতে হবে সে খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। যেহেতু সারা রাত্র তার ঘুম ভালো হচ্ছে না, এজন্য দিনের বেলায় সে সারাক্ষণ ঝিমাতে থাকে। অফিসে যায়, সকালে মিটিংয়ে সে ঘুমায় পড়ে, বসে বসে নাক ডাকতে থাকে। গাড়ি ড্রাইভ করছে, ট্রাফিক সিগন্যাল দিয়েছে এবং এই সিগন্যাল কিন্তু সে যখন আবার ছেড়ে দিয়েছে সে কিন্তু ঘুমায় আছে। পিছন থেকে কিন্তু বারবার হর্ন দিচ্ছে তাকে কিন্তু গাড়ি নিয়ে যেতে বলছে, অথচ সে কিন্তু ঘুমায় পড়ছে। টেলিভিশন দেখতে দেখতে ঘুমায় পড়ছে, খবরের কাগজ পড়তে পড়তে ঘুমায় পড়ছে। আমি একটা রোগী পেয়েছি এত অ্যাডভান্স স্টেজ যে সে ভাত খাওয়ার সময় পর্যন্ত ঘুমায় পড়ে, বাথরুমে গিয়ে সে ঘুমায় পড়ে। বাথরুমে গিয়ে যখন সে ঘুমায় পড়ে, কয়েকবার দরজা ভেঙে তাকে বের করা লাগছে। রিকশায় উঠে সে ঘুমায় পড়ে, কয়েকবার রিকশার থেকে পড়ে গিয়ে সে অ্যাক্সিডেন্ট করেছে। তো এটা হলো একেবারে অ্যাডভান্স স্টেজ। যারা স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত, অনেক নাক ডাকছেন এবং ঘুমের ঘরে বারবার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু অনেক বড় ধরনের একটা অসুবিধা এবং এই রোগীদের হার্ট অ্যাটাক হয়ে যায়। রাতের বেলা অক্সিজেন লেভেল 80%, 70%, 60%, কারো দেখলাম 55% পর্যন্ত অক্সিজেন লেভেল স্যাচুরেশন কমে যায়। আমরা জানি করোনার সময় 95%, 90%, 85% অক্সিজেন নামলেই কিন্তু মানুষকে অক্সিজেন দেওয়া লাগছে। এই লোকটাই কিন্তু রাতের বেলা যারা স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত 50%, 60%, 70% অক্সিজেন লেভেল নেমে যায়, যাতে করে আমাদের ভাইটাল যে অর্গান আছে, হার্ট, ব্রেন, লাং, এরা কিন্তু অক্সিজেন থেকে বঞ্চিত হয়। যার কারণে কি হয়? ব্রেন স্ট্রোক করে, হার্ট অ্যাটাক, এমআই, ইসকেমিক হার্ট ডিজিজ তার ডেভেলপ করে, কার্ডিয়াক অ্যারিথমিয়া, যেটা আমাদের হার্টের অ্যারিথমিয়া, এটা কিন্তু তার ডেভেলপ করে। রাত্রেবেলা বারবার ঘুম না হওয়ার কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে এবং সে টাইপ 2 ডায়াবেটিসে সে আক্রান্ত হয়ে যায় এবং সে কিন্তু চাকরি লুজ করার সম্ভাবনা থাকে যদি সে চাকরিজীবী হয়। কেন? চাকরিতে গিয়ে যদি সে বারবার ঘুমায় থাকে আর বারবার যদি সে মিটিংয়ের মধ্যে উচ্চস্বরে নাক ডাকতে থাকে, তাহলে কিন্তু তার কিন্তু জব লুজ করার সম্ভাবনা থাকে। তো এটার অনেক কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হলো আমাদের এই আধুনিক সভ্যতা, যেটা হচ্ছে আমরা ফাস্টফুডে অভ্যস্ত হয়েছি এবং মেয়োনিজ বেশি খাচ্ছি, ক্যালোরি বেশি গ্রহণ করছি। আমাদের সেডেন্টারি লাইফস্টাইল, আমরা কিন্তু শারীরিক পরিশ্রম মোটেই করছি না, সাইকেল চালাচ্ছি না, সুযোগ পেলে রিকশায় উঠতেছি। সেদিন দেখলাম, আমি খিলগাঁয়ে থাকি, ওখানে দেখলাম এক মা আর মেয়ে, মনে হয় 20 টাকা রিক্সা ভাড়া, 5 মিনিট হেঁটে যেতে লাগবে, রিক্সায় উঠতে নামতেও তো তার 2 মিনিট লাগবে, সে কিন্তু রিক্সা ডাকছে, আমিও কিন্তু ডাকছি। এই যে আমরা কায়িক পরিশ্রম টোটালি ছেড়ে দিয়েছি, মুটিয়ে যাচ্ছি, এটা কিন্তু একটা অন্যতম কারণ। নাকের অনেক অসুবিধা থাকে, অনেকে মনে করে নাকের সমস্যার কারণে হয়তো স্লিপ অ্যাপনিয়া বেশি হয় না। আমি প্র্যাকটিক্যালি দেখেছি যাদের টনসিল অনেক বড় বড় এবং নেকে অনেক মাসেল, নেকটা অনেক মোটা, সার্কামফারেন্স অনেক বেশি,
তাদের কিন্তু স্লিপ অ্যাপনিয়া রোগটা অনেক বেশি পরিমাণে তারা আক্রান্ত হয়ে থাকে। সুতরাং এই স্লিপ অ্যাপনিয়াতে যদি আপনি সাসপেক্টেড ক্যান্ডিডেট হন, অর্থাৎ আপনার স্ত্রী যদি বলে, আহা তুমি রাতের বেলা এমন নাক ডাকো, মাঝে শ্বাস বন্ধ হয়ে যায়, আমি তো মনে করি যে তুমি মনে হয় মরে যাচ্ছ, আপনি যদি স্ত্রী যদি এই কথা সাক্ষ্য দেয়, অথবা আপনার স্বামী যদি এই কথা সাক্ষ্য দেয়, পরিবারস্থ যে কোনো লোক যদি সাক্ষ্য দেয়, তুমি এত নাক ডাকো যে তোমার নাক ডাকার জ্বালায় আমরা ঘুমাইতে পারি না। আমি আমার ক্ষুদ্র লাইফের এক্সপিরিয়েন্সে প্রায় 4-5টি রুগী পেয়েছি, স্বামী স্ত্রী তারা আলাদা ঘুমাতে হয়, এত পরিমাণ নাক ডাকে, বিকট শব্দে উনি ঘুমাচ্ছেন কিন্তু ওনার স্ত্রী ঘুমাতে পারছেন না। তাহলে এটা কত একটা সামাজিক একটা অসুবিধা। তাহলে কি এই সমস্যার চিকিৎসা আমাদের গ্রহণ করা উচিত নয় কি? এবং এই সমস্যার থেকে যে জটিলতা সৃষ্টি হয়, এই জটিলতা থেকে আমাদের উত্তরণ অবশ্যই আমাদেরকে খুঁজতে হবে, এবং এটা অনেক পরীক্ষা নিরীক্ষা আছে। তার মধ্যে অন্যতম যে পরীক্ষা সেটা হচ্ছে পলিসomnography। সারা রাত ঘুমাবে, ঘুমের মধ্যে তার বডিতে মেশিন সেট করা থাকবে, এই মেশিন রেকর্ড করবে তার স্লিপ অ্যাপনিয়াটা মাইল্ড না মডারেট না সিভিয়ার, কোন পর্যায়ে আছে, এবং সেকেন্ড নাইটে তাকে টাইট্রেশন দেবে কতটুকু অক্সিজেন গ্রহণ করলে বা মেশিনের কতটুকু অক্সিজেন দিলে সে কমফোর্ট ফিল করে। চিকিৎসা হিসেবে এই যদি আপনারা কেউ ওজন অনেক বেশি হয়ে থাকে, আপনি যদি স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত থাকেন, অবশ্যই আপনার লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, ওজন কমানোর প্রক্রিয়া যেতে হবে। ওজন কমাতে তো 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর লেগে যাবে, তার বলে কি চিকিৎসা শুরু হবে না? চিকিৎসা শুরু হয়ে যাবে। আমরা অনেক সময় নাকের স্টেরয়েড স্প্রে, অ্যান্টিহিস্টামিন লং টাইম দিয়ে থাকি। আর একটা হলো স্লিপ অ্যাপনিয়ার গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হলো সিপ্যাপ, যে একটা মাস্ক পরে থাকবে রাতের বেলা, যতক্ষণ সে ঘুমাবে ওই মাস্ক তাকে অক্সিজেন ডেলিভারি করতে থাকবে। এই অক্সিজেন কিন্তু কিনতে হবে না, সিলিন্ডার লাগাতে হবে না, পরিবেশের যে অক্সিজেন সেই পরিবেশের অক্সিজেনটাই ফোর্সফুলি তাকে দিবে, নাক ডাকাও থাকবে না এবং তার অ্যাপনিক অ্যাটাকও হবে না। কেমন? তো এই যে একটা আমাদের ট্রিটমেন্ট সিপ্যাপ, এটা কিন্তু এখন অনেক কম দামে পাওয়া যায় বাজারে এবং বেশি দামেরও আছে। সিপ্যাপ যারা ইউজ করছে, আপনি যদি তাদের সাথে সাক্ষাৎকার নেন বা ইন্টারভিউ নেন, তো দেখবেন যে সিপ্যাপ এত বেশি উপকার করছে তাদের জীবনে, তাদের জীবনের গতিকে চেঞ্জ করে দিয়েছে, জীবনে আনন্দ ফিরে এসেছে, এবং তারা সিপ্যাপ যে রাতে ইউজ করে সারাদিন তারা কর্মঠ থাকে, আর যেদিন সিপ্যাপ ইউজ করে না তারা কিন্তু লেথার্জিক থাকে, এক্সস্টেড থাকে, তারা কিন্তু ভালো কাজ করতে পারে না। আরও একটা চিকিৎসার অপশনের মধ্যে রয়েছে অপারেশান। তো যারা সিপ্যাপের রেজাল্ট পাবে না এবং সিপ্যাপ যারা ইউজ করতে অস্বীকার করবে, শুধুমাত্র তাদের জন্যই অপারেশান। তো আমি আপনাদেরকে যে বার্তা দিতে চাচ্ছি, নাক ডাকা এবং স্লিপ অ্যাপনিয়াকে কোনোভাবেই অবহেলা করা যাবে না, এবং এটার সঠিক চিকিৎসা যদি নেন তাহলে আপনি অনেক ভালো থাকবেন। স্লিপ ওয়েল, ফিল বেটার, সাউন্ড স্লিপ, সাউন্ড মাইন্ড। থ্যাংক ইউ এভরিবডি। সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।